নমস্কার বন্ধুরা, আমি মিতালি হিডেন ট্রেজার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রেস্টুরেন্টের মতন বাটার চিকেন বাড়িতে কিভাবে তৈরি করবেন আজকে আমি সেটি আপনাদের করে দেখাবো। আমি 450 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনটা ম্যারিনেট করার জন্য কিছু ইনগ্রিডিয়েন্টস নিয়েছি, সেগুলো আপনাদের বলে দিচ্ছি। 1.5 চামচ রসুন বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1.5 চামচ আদা বাটা, 1 কাপ টক দই আর 1 টুকরো পাতিলেবু। 450 গ্রাম বোনলেস চিকেন আমি এই জিনিসগুলো দিয়ে ম্যারিনেট করব। প্রথমে দইটা মিশিয়ে নিচ্ছি চিকেনের সঙ্গে। এরপর পরপর অন্য যে উপকরণগুলো সেগুলো আমি মিশিয়ে নিচ্ছি। নুন, ধনে গুঁড়ো, রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা দিয়ে দিলাম, পর ওই 1 টুকরো লেবু নিয়েছিলাম, সেই পাতিলেবুটি ভালো করে পাতিলেবুর রসটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি পরিষ্কার করে আমার হাত ধুয়ে নিয়েছিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে সব কিছু উপকরণ মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। মাংসটি ভালো করে ম্যারিনেট করে ভালো করে মেখে ফ্রিজের বাইরে রাখলে 8 ঘন্টা, যদি ফ্রিজে রাখার মতন সময় থাকে তাহলে পাত্রটি ভালো করে ঢেকে 2-3 ঘন্টা রেখে দিতে পারেন। আমি ফ্রিজে 2 ঘন্টা রেখে দেওয়ার পর মাংসগুলো বার করে নিয়েছি। এবার একটা কড়াইতে 6-7 চামচ সাদা তেল দেওয়ার পর মাংসগুলো এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি, মাংস ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গেই কিন্তু ভাজতে যাবেন না। 5-10 মিনিট বাইরে রাখার পর তারপরে মাংসগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেবেন। 1 পিঠ ভালো মতো ভেজে নেওয়ার পর তারপরে অন্য পিঠটা আমি ভেজে নিচ্ছি। সমস্ত চিকেনের টুকরোগুলো ভালো মতন ভেজে নিচ্ছি। এবার আরেকটা গ্যাসে আমি একটা ছোট্ট কড়াই বসিয়ে তার মধ্যে 3 চামচ কাসুরি মেথি শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আমার চিকেনগুলো সব ভাজা হয়ে গেছে। একটি পাত্রে আমি মাংস ভাজাগুলো সব তুলে নিয়েছি। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার বাটার চিকেনের দ্বিতীয় পর্যায়ে রান্নার জন্য কিছু উপকরণ নিয়ে নিয়েছি, সেগুলো আপনাদের দেখে দিচ্ছি। 1 চামচ নুন নিয়েছি, 2 চামচ বাটার, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গরম মশলা গুঁড়ো, 1 চামচ কাসুরি মেথি, হাফ চামচ গোটা জিরে, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ চিনি। তাছাড়া সবজি নিয়েছি 2 চামচ ধনেপাতা কুচো, 2টো টমেটো বড় বড় করে কেটে নিয়েছি, 2টো বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর 4 চামচ সাদা তেল নিয়েছি, আর নিয়েছি 1 কাপ বাড়িতে তৈরি করা ক্রিম এবং 8-10টা কাজু। এই উপকরণগুলো দিয়ে আমি পরের পর্যায়ের রান্না শুরু করছি। এবার গ্যাস অন করে যেই কড়াইতে মাংসগুলো ভেজে নিয়েছিলাম সেই একই কড়াইতে আমি 2 চামচ তেল এবং বাটার দিয়ে গোটা জিরেগুলো ভেজে নিচ্ছি। বাটারটা গলে গেলেই এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব পাতলা করে কাটিনি, আমি একটু মোটা করে কেটেছি।
পেঁয়াজগুলো একটু নেড়ে নিচ্ছি। এবার একটু নেড়ে নিয়ে আমি নুন দিয়ে দেব। নুন দিলেই পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটো এবং পেঁয়াজ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে অন্যান্য উপকরণ যেগুলো ছিল, আদা বাটা, রসুন বাটা, কাসুরি মেথি, গরম মশলা গুঁড়ো, আমি সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এবার সব কিছু ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি এবং একটু ভেজে নিচ্ছি। কাঁচা গন্ধগুলো চলে যাওয়ার পর, ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, এবার আমি দিয়ে দিলাম কাজুগুলোর সঙ্গে দিয়ে দিলাম ধনেপাতা কুচো কিন্তু আমি আগে দিইনি, অন্যান্য উপকরণগুলো দিয়েছিলাম। এবার আমি ভালো করে ভেজে নিয়ে এগুলো ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নিয়ে মিক্সির জারে দিয়ে আমি সমস্ত মশলাগুলোকে বেটে নিলাম। দেখুন তৈরি হয়ে গেছে। এবার পুরো মশলাটা আমি একটা স্ট্রেনারে করে ছেঁকে নিচ্ছি, কেননা বাটার চিকেনের যে গ্রেভিটা থাকে সেটা খুব মসৃণ হয়, তাই ভালো করে ছেঁকে নিতে হয়। আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিয়ে এবার আমি আবার কড়াই বসিয়ে দেব এবং ছেঁকে যে গ্রেভিটা, সেই গ্রেভিটা আমি কড়াই গরম করে তার মধ্যে বাটার দিয়ে গ্রেভিটা ঢেলে দেব। আমার কড়াই গরম হয়ে গেছে, বাটার দিয়ে দিয়েছি। বাটার গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ছেঁকে রাখা সম্পূর্ণ গ্রেভিটা দেওয়ার পর কিছুক্ষণ আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো এবং 1 চামচ কাসুরি মেথি এবং গরম মশলা গুঁড়ো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব এবং গ্রেভিটা ফোটা শুরু হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দিয়ে আমি মিনিট 10 ভালো করে ফুটিয়ে নেব গ্রেভিটা। চিকেন দিয়ে দিয়েছি। এবার চিকেনটা আমি ভালো করে গ্রেভির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এভাবে আপনারা যদি বাটার চিকেন করেন, রেস্টুরেন্টের মতন টেস্টি আপনারা পাবেন, কিন্তু ঘরে ভালো ভালো জিনিস দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। ঝোলটা এখন ফুটছে। আমি এই পর্যায়ে আমার বাড়িতে তৈরি করা ক্রিম 4-5 চামচ ছড়িয়ে দিচ্ছি ঝোলের সঙ্গে এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি। তাছাড়াও দিয়ে দিচ্ছি 1 চামচ কাসুরি মেথিটা হাল করে হাতে স্ম্যাশ করে নিয়ে আমি ছড়িয়ে দিলাম চিকেনের সঙ্গে। এবার ভালো করে আমি সব কিছু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে মিনিট 2 ফোটালাম। তৈরি হয়ে গেছে আমার বাটার চিকেন, যার টেস্ট একদমই রেস্টুরেন্টের বাটার চিকেনের মতনই হবে। আমি পরিবেশন করছি বাটার চিকেন। বাটার এবং ক্রিম আমি বাটার চিকেনের ওপর ছড়িয়ে দিয়েছি। বাটার চিকেন আপনারা রুটি, লুচি সব কিছুর সঙ্গে খেতে পারেন, তাহলে সবথেকে ভালো লাগে নানের সঙ্গে খেতে। আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।